হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু আমেরিকান কিচেন অ্যান্ড ট্রাভেল। আজকে আপনাদেরকে আমার চ্যানেলে স্নোতে ড্রাইভ করার এক্সপিরিয়েন্স শেয়ার করব। চলুন তাহলে আমার সাথে পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। দেখুন আমার গাড়ির কি অবস্থা। আমার গাড়িটা পুরোটা স্নো দিয়ে কভার হয়ে গেছে। প্রথমে আমি গাড়িটা ক্লিন করব, তারপর রওনা দিচ্ছি। সো পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। Look at all this. My car is covered. So আমি এখন জব থেকে বাসায় যাচ্ছি, কিন্তু রাস্তার পরিস্থিতি খুবই খারাপ, অনেক স্নো পড়ছে। নিউজে বলছে সম্ভাবনা হচ্ছে প্রায় 5 ইঞ্চিসের মতো স্নো পড়ার। সো দেখা যাক কি হয়, কিন্তু আমি আজকে বাসায় চলে যাচ্ছি তাড়াতাড়ি, বিফোর ইট গেটস টু ব্যাড। সো এরকম হচ্ছে লাইফ আমেরিকাতে। উইন্টার আসলে পরিস্থিতি খুব ডিফারেন্ট থাকে, বাট লাস্ট কয়েকটা বছর খুব একটা বেশি স্নো পড়ছে না, পড়েনি। সো এটাই হচ্ছে ফার্স্ট স্নো অফ দ্য ইয়ার। এমনিতে একটু সামান্য বৃষ্টি হলে মানুষজন খুব স্লোভাবে ড্রাইভ করে, আর সেখানে তো স্নো পড়ছে, যার জন্য এখানে একটু ট্রাফিকের সম্ভাবনা দেখা যাচ্ছে। সবাই একটু আস্তে ধীরে ড্রাইভ করতেছে, স্বাভাবিক। এরকম ব্যাড ওয়েদারে গাড়ি ড্রাইভ করাটাও আসলে অনেক রিস্কি, বাট আমার তো আসলে কোনো অপশনস নাই, বাসায় যেতে হবে। স্নো পড়তেছে, বাসায় যাচ্ছি ইনশাল্লাহ। যে ওখানকার অবস্থা খুবই খারাপ, সবাই ইমার্জেন্সি লাইট দিয়ে আছে। ওখানে নিশ্চয়ই কিছু একটা হয়েছে, আমি জাস্ট দেখতে পাচ্ছি না, কিন্তু পরিস্থিতি খুবই খারাপ। I don't know. I think ওখানের সিগন্যালটাও অফ। I think I have to take a different route. আমাকে অন্য রাস্তা দিয়ে যেতে হবে। সো আমার জিপিএস বের করা লাগবে। এই হচ্ছে অবস্থা। আমেরিকাতে থাকতে হলে স্নোর সাথে বসবাস করতে হবে, স্বাভাবিক। তারপরও তুলনামূলকভাবে গত কয়েক বছর ধরে খুব একটা বেশি স্নো পড়ছে না, কিন্তু যখন পড়ছে এই টুকটাক হালকা, সেটা অনেক ভয়ানক অবস্থা হয়ে। আমি রাস্তা চেঞ্জ করতেছি, আমি আরেকটা রাস্তা দিয়ে যাব, দেখি ইনশাআল্লাহ। আমি একটা ইউটার্ন করলাম, দেখি ওই পাশের রাস্তা খুব খারাপ অবস্থা। আমি একটা অল্টারনেট রাস্তা দিয়ে যাব, দেখি। এখানে সামনে আবার একটা ট্রাক দাঁড়ায় আছে। এইখানে রাস্তাটা একটু উঁচু নিচু পাহাড়ের মতো। সো দেখি ইনশাল্লাহ একটু সেফলি যাইতে হবে। আস্তে ধীরেই যাচ্ছি, এই জন্যই আগে থেকে বের হয়ে গেছি কাজ থেকে। আমার গেট অফ করার টাইমের আগে আমি বের হয়েছি, যেন আমি আস্তে ধীরে যেতে পারি, কারণ স্নোর সাথে কোনো কম্প্রোমাইজ নাই, আস্তে ধীরেই চালাতে হবে গাড়ি। ওকে, এখানে তো পুরোপুরি দেখা যাচ্ছে না কিছু। আচ্ছা, আই থিঙ্ক আই নিড জিপিএস। আমি এখন একটু জিপিএসটা সেট করে নিই। পিছনে কোনো গাড়ি নাই। ওকে, আমি জাস্ট সেট মাই জিপিএস। আমার অফিস থেকে বাসার ডিস্টেন্স হচ্ছে 25 to 26 মিনিটস, কিন্তু আমার এখন অলরেডি 45 মিনিটস হয়ে গেছে আমি স্নোতে ড্রাইভ করছি। এখনও আরও অনেকক্ষণ বাকি যাওয়ার, কারণ আসলে এরকম স্টোর্মে তো আসলে খুব তাড়াহুড়ো করে ড্রাইভ করাটা ঠিক না, এবং কি আমি ড্রাইভটা সেভাবে করছিও না, আমি আস্তে আস্তে যাচ্ছি। সো এই জন্য আমার একটু টাইম লাগছে, কিন্তু ইনশাল্লাহ সেফটিটা হচ্ছে সবার আগে। সো আমি আমার টাইম নিয়ে যাচ্ছি, দেখে শুনে রাস্তা নিয়ে যাচ্ছি ইনশাল্লাহ। যেহেতু আমি হাইওয়ে রাস্তা দিয়ে আসছি না, তার জন্য আমাকে তো একটু কষ্ট করতেই হবে। সো এখন এদিক দিয়ে একটা গাড়ি লবণ দিয়ে যাচ্ছে। সো আমি আস্তে আস্তে যাচ্ছি, একদম জঙ্গলের ভেতর দিয়ে এই রাস্তাটা। সো দেখি ইনশাল্লাহ। ওখানে একটা গাড়ি ইমার্জেন্সি দাঁড়াইছে।
সো এটা খুবই ঘোরানো পেঁচানো রাস্তা, সো কেয়ারফুলি যাইতে হবে। স্নো আমি খুব পছন্দ করি, আমার খুবই পছন্দের একটা জিনিস। আমি শিওর মোটামুটি সবাই খুব পছন্দ করে স্নো, কিন্তু স্নোতে ড্রাইভ করাটা খুবই টাফ, স্পেশালি এরকম স্নো স্টর্মে। এই যে সব জঙ্গলের পরিস্থিতি এরকম, এখানে মাঝখানে একটা ট্রেনের রাস্তা আছে। আচ্ছা, এই পাশের থেকে ট্রেনের রাস্তা। বিসমিল্লাহ। এখানে আবার একটা ব্রিজ আছে। ওয়াও, দেখতে অনেক সুন্দর লাগছে। আমার পিছনে গাড়ি লাইন হয়ে গেছে, সো আমি বেটার কিপ গোয়িং। আচ্ছা, আপনারা গাড়িতে যে শব্দটা শুনতে পাচ্ছেন সেটা কিন্তু আমার ওয়াইপারের শব্দ। গাড়িটা ওয়াইপ করতে হচ্ছে, তা নাহলে তো আমি স্লোতে ড্রাইভ করতে পারবো না, কিছু দেখতে পাবো না। স্নোটা দেখতে খুবই সুন্দর, কিন্তু যখন স্নোটা পড়ে তখন দেখতে অনেক সুন্দর লাগে, কিন্তু গাড়ি ক্লিন করতে, ঘরের সামনে ক্লিন করতে খুবই অবস্থা খারাপ। যে এখানে একটা গাড়ি দাঁড়িয়ে আছে। আল্লাহ তুমি সেভ করো ইনশাল্লাহ। আমি অলমোস্ট বাসায় সামনে পৌঁছে যাচ্ছি ইনশাল্লাহ। একটা গাড়ি আসতেছে। আজকের ভিডিওটা আমি আসলে শ্যুট করার রিজন হচ্ছে, আমরা যে আমেরিকাতে থাকি আসলে আমাদের যে কত স্ট্রাগল করে থাকতে হয় সেটারই একটা নমুনা হিসেবে ভিডিওটা তৈরি করা। আমি জানি না আমার ভিডিও দেখে কে কীভাবে নেবেন, বাট আই জাস্ট ওয়ান্টেড টু শেয়ার উইথ ইউ গাইস। এই জন্য ভিডিওটা করা। আসলে পরিস্থিতি কতটা খারাপ হয়, আমাদেরকে স্টিল জবে যেতে হয়, কন্টিনিউয়াস সব কিছুই করতে হয়, কোনো এক্সকিউজ নাই। কিন্তু এই স্নোটা যদি বাংলাদেশে পড়তো আমাদের কত এক্সকিউজ থাকতো, আমরা হয়তো কিছুই করতে হতো না, বাসায় বসে থাকতে পারতাম, কিন্তু এই দেশে এটা পসিবল না। ইউ হ্যাভ টু কন্টিনিউ এভরিথিং। সো ফাইনালি প্রায় 1 ঘন্টার মতো ড্রাইভ করে আমি ফাইনালি আমার কমপ্লেক্সের ভিতরে ঢুকেছি, যেখানে আমার মাত্র 20 থেকে 25 মিনিট লাগে। স্নো স্টর্মের কারণে আমার প্রায় 1 ঘন্টা লেগেছে, কারণ আমি একটু টাইম নিয়ে আসছিলাম, কারণ এরকম ওয়েদার কন্ডিশনে তো আপনি আসলে খুব তাড়াহুড়ো করে ড্রাইভ করতে পারবেন না, যতটুকু স্লো অ্যান্ড স্টাডি যাওয়া যায়। সো আমি সেটাই করেছি এবং আলহামদুলিল্লাহ সেফলি আমার কমপ্লেক্সে এসে পৌঁছেছি।
সাফরিন স্নো খুব পছন্দ করে, তাই বাসায় এসে প্রথমেই সাফরিনকে নিয়ে বের হয়েছিলাম স্নোতে একটু প্লে করার জন্য। Peekaboo! Safrin! Let's go, let's go, let's go! I will have more. Okay, slow now on click. Look, mommy take some for you. Look. Saffron, look who's here. Here I make a snowball for you guys. Don't eat the ice, Saffron, don't eat. You can play? Look, I got more for you. তোমার হাতের গ্লোভস কোথায়? ঠান্ডা না? I can feel that. Oh wow. It's cold, really cold. Really Yeah. cold. Super cold. চলো চলো, আমার পা ঠান্ডা হয়ে Let's যাচ্ছে। go, let's go, let's go. It's too cold. What are the shoes? স্নোটা যেদিন পরে সেদিন খুব ঝরঝরে থাকে। এটা হচ্ছে পরের দিনের ভিডিও। দেখুন স্নোটা কতটা শক্ত হয়ে গেছে। আচ্ছা, বরফগুলো যখন একদিন হয়ে যায় তখন এগুলোর অবস্থা এরকম হয়, একদম শক্ত হয়ে যায়। এখন চাইলেও মুভ করতে পারবেন না। যদি রোদ কিংবা বৃষ্টি খুব ভালোভাবে না হয় তাহলে কিন্তু বরফগুলো প্রায় 1 থেকে 2 সপ্তাহ পর্যন্ত থাকতে পারে। কনকনে ঠান্ডা আর বরফের মধ্যে স্লিপ খাওয়ার যে ভয়টা, সেটা নিয়েই কিন্তু জীবনযাপন করতে হয়। যাই হোক, পরদিন সকালে আমি আবার কাজের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। কিপ এক্সপ্লোরিং উইথ আমেরিকান কিচেন অ্যান্ড ট্রাভেল।